গোপন সূত্রে খবর পেয়ে প্রচুর পরিমাণ কাপ সিরাপ ও ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করল ফালাকাটা থানার পুলিশ। ঘটনায় রাকেশ হোসেন বয়স 20 নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে শুক্রবার রাতে শহরের মিল রোডে নাকা চেকিং শুরু করে পুলিশ। সে সময় একটি গাড়িতে করে ওই কাপ সিরাপ ও নেশার ট্যাবলেট নিয়ে যাচ্ছিল ওই যুবক। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে সেগুলি বাজেয়াপ্ত করা হয়। P1 স্পাস প্লাস পেয়েছি 6720 কন্টেনিং 28 বক্স। 28টা বাক্সে এই জিনিস পাওয়া যায়। হ্যাঁ, আর পাওয়া যায় 300 বোতল এস কপ সিরাপ। আর একটা কন্টেনারে পাওয়া যায় 100 বোতল এস কাপ। টোটাল হচ্ছে আপনাকে 400 বোতল এস কাপ পাওয়া যায়, যার মধ্যে কোডাইন নামক একটা কেমিক্যাল আছে যা নিষিদ্ধ সকলের জন্য। মানে সব অসুস্থ যারা আছে তারা তো সেগুলো অ্যাজ পার প্রেসক্রাইব অফ ডাক্তার সেটা হবে, কিন্তু এটা সবাই খেতে পারে না, সব জায়গায় উইদাউট এনি প্রেসক্রিপশনে বিক্রি হয় না। ফালাকাটা থেকে ভাস্কর শর্মার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।